হ্যালো বন্ধুরা, এটা নতুন ব্লগ আমার। এটাতে আমি আপনাদের একটা বাটা দেখাবো, সেটা হচ্ছে খারকন পাতার বাটা। এই যে খারকন পাতা আমার ছাদ বাগানে হয়েছে, আর তার সাথে আমি দিয়ে দিয়েছি লঙ্কা অনেকগুলো, পেঁয়াজ একটা কুচি দিয়েছি। এবার এগুলো আমি এই কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর অনেকগুলো রসুন। গরম ভাত দিয়ে বাটাটা খেতে খুব ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা, দিয়ে ভাজা করে নেব। আর একটু নুন দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভাজা ভাজা হলে ঠান্ডা করে তারপরে ব্লেন্ডারে দিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি একটু মিক্সি বাটিতে দিয়ে এবার পেস্ট করব। এই দেখো বন্ধুরা, এটা পেস্ট করে নিয়েছি। এই যে বাটাটা, এবার কড়াইতে অল্প তেল দিয়ে নিয়েছি। ওটাতে তো সবই দেওয়া আছে, শুধু এখন তেলের মধ্যে দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নেব বাটাটা। ব্যাস, তারপরে রেডি খাবার জন্য গরম ভাত দিয়ে। আর বন্ধুরা, এই রেসিপিটা খুবই সুন্দর আর খুবই ভালো লাগে। আর শীত বা গ্রীষ্ম বর্ষা যাই হোক, এটা না দারুণ লাগে। গরমকালে একটু গরম লাগবে ঠিকই, কিন্তু এগুলো বৃষ্টির দিনে না পুরো দারুণ লাগে। পুরো যেরকম আমাদের বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালো লাগে, পুরো সেরকমই। বন্ধুরা, এটা কিন্তু বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে এটা। আমিও খেয়েছি। এই যে বাটা এবার রেডি গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। এবার এটা নামিয়ে নিলেই হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমাদের বাটা রেডি। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। আর বাড়িতে নিশ্চয়ই ট্রাই করো। বাই বাই।